নমস্কার বন্ধুরা, পুজো সবার নিশ্চয়ই খুব ভালো কেটেছে। আমিও খুব এনজয় করেছি। সকলকে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আবার নতুন নতুন রেসিপির আপডেট নিয়ে হাজির হয়েছি। দেখতে থাকুন শ্বেতাস হোম কিচেন। নমস্কার, আজকে আমি মাটন কারি বা খাসির মাংসের ঝোল করে দেখাবো। এটা সব সময় বাঙালির অতি প্রিয় একটি খাদ্য। তাহলে চলুন এর উপকরণের ডিটেলস আমি দেখিয়ে দিই। উপকরণের ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, একটু দেখে নেবেন। মাটনের ঝোল রান্না করার জন্য আমি এখানে 500 গ্রাম মাটন নিয়েছি বা খাসির মাংস নিয়েছি, যেটা গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। 3টে আলু 2 টুকরো করে কেটে রাখা আছে। 4টে ছোট সাইজের পেঁয়াজ স্লাইস করে রাখা আছে। এখানে টক দই রাখা রয়েছে। মাংসটা ম্যারিনেট করব আমি টক দই দিয়ে। এর পরিমাণটা আমি ম্যারিনেট করার সময় বলবো যে এখানে আমি কত টেবিল স্পুন টক দই রেখেছি। হলুদ রয়েছে। একটা টমেটো মাঝারি সাইজের স্লাইস করে রাখা রয়েছে। 2 টেবিল স্পুন রসুন বাটা, 2 টেবিল স্পুন আদা বাটা। এখানে 7-8টা কাঁচা লঙ্কা আমি মিক্সারে বেটে নিয়েছি। এখানে নিয়েছি আমি 3টে তেজপাতা, গোটা গরম মশলা, 1 টেবিল স্পুন মতন গোলমরিচ গুঁড়ো। এখানে রয়েছে হাফ টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন শুকনো লঙ্কা গুঁড়ো, এটা কাশ্মীরি রেড চিলি পাউডার কালার করার জন্য। এটা হচ্ছে হাফ টিস্পুন ধনে গুঁড়ো, আর গরম মশলা গুঁড়ো 1 টিস্পুন। এর সাথে ঘি, এটা অপশনাল, এটা মাংসে একটা সুন্দর স্বাদ আনে। আচ্ছা, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়োটা খুব অল্প পরিমাণে আমি ব্যবহার করি। আপনারা যে যার স্বাদ অনুযায়ী এটা ব্যবহার করতে পারেন। এর সাথে লাগছে আমার নুন চিনি স্বাদ অনুসারে, এবং সর্ষের তেলে রান্নাটা করব। তাহলে চলুন শুরু করি। প্রথমে মাংসে খুব অল্প পরিমাণ নুন দিলাম, টক দইটা দিচ্ছি। এখানে মোট 4 to 5 টেবিল স্পুন টক দই নিয়েছি। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হাফ লঙ্কার গুঁড়ো দিলাম, লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, এবং 2 চামচ মতন সর্ষের তেল দিলাম। 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল দিলাম। এটা খুব ভালোভাবে মেখে আমি 1 ঘন্টা ম্যারিনেট করব। আমি সবসময় মাখতে হাতটাই ব্যবহার করি, তাতে মাখাটা খুব সুন্দরভাবে হয়। এর জন্য হাতটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে মাখলে কোনো অসুবিধা হয় না, তাতে মিশ্রণটা সব দিকে সমানভাবে ছড়িয়ে যায়। মাংসে, মানে বিশেষ করে খাসির মাংসে কিন্তু সবসময় গরম জলটা ব্যবহার করতে হয়, নয়তো মাংসটা সিদ্ধ হতে চায় না সহজেই। তাই আমি ধোয়ার সময়ও গরম জল দিয়েই ধুয়েছি। আপনারাও সেটাই চেষ্টা করবেন যাতে গরম জল দিয়ে ধোয়া যায়। এটা আমি ম্যারিনেট করে রেখে দেব অন্তত পক্ষে 1 ঘন্টা। গ্যাসে কড়া বসিয়ে আমি এখানে 4 টেবিল স্পুন মতন তেল দিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি খুব সামান্য একটু হলুদ দিচ্ছি, আর আলুগুলো আমি এর মধ্যে ভেজে নিচ্ছি। আমার 45 মিনিট মাংসটা হয়ে গেছে ম্যারিনেশন। আমি 15 মিনিট বাকি থাকতেই আলুগুলো ভাজা শুরু করে দিয়েছি। আলুগুলোকে একটু ভালো করে লাল করে ভাজবো। হাই ফ্লেমে ঢাকা দিয়ে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে দিয়ে হাই ফ্লেমে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার আমি গ্যাসটা কমিয়ে আলুগুলো তুলে নিচ্ছি। আরও 1 টেবিল স্পুন মতন তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি 1 টিস্পুন চিনি দিচ্ছি। মাংস রান্না করার সময় তেলে চিনি এই জন্য দেওয়া হয় যাতে কালারটা খুব সুন্দর আসে। চিনিটা একটু নাড়িয়েই গোটা গরম মশলা এবং তেজপাতা আমি ফোড়ন দিয়ে দিলাম। গ্যাসটা আমি কম করেই রেখেছি। এটা 2-3 সেকেন্ড খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি এই তেলেই রসুনটা দিয়ে দিচ্ছি। রসুন বাটা অ্যাড করে দিলাম। গ্যাসটা কিন্তু আমি লো রেখেছি। রসুন
রসুনটা 5 থেকে 10 সেকেন্ড ভালোভাবে ফ্রাই করে নেব। খাসির মাংস রান্না করার সময় আমি সবসময় তেলে রসুনটা আগে ফ্রাই করে নিই, এতে খুব সুন্দর ফ্লেভারটাও আসে এবং কালারটাও খুব ভালো আসে। এবার আমি স্লাইস করা পেঁয়াজগুলো দিয়ে খুব ভালো করে ভাজবো হাই ফ্লেমে। পেঁয়াজটা ভাজার সময় আমি অল্প করে স্বাদ অনুসারে নুন দিয়ে দিচ্ছি। পরে মাংসটা রান্না করার সময় নুনটা টেস্ট করেই পরে আবার নুনটা দেব। পেঁয়াজের রংটা একটু পরিবর্তন এসছে, এবার আমি টমেটোটা অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ টমেটো যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ এটা আমি ভালো করে ভাজতে থাকবো। আমি কিন্তু পেঁয়াজ আর টমেটোটা ঢাকা দিয়ে দিয়ে হাই ফ্লেমে ভালোভাবে কষাচ্ছিলাম। দেখুন কি সুন্দর পেঁয়াজ এবং টমেটোটা কিন্তু নরম হয়ে গেছে। এবার গ্যাসটা কমিয়ে দিয়ে আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আমি পাশের গ্যাসে কিন্তু গরম জল করছি, সেই গরম জলটা আমি সামান্য অ্যাড করছি মশলাটা কষাবো বলে। হাই ফ্লেমে গ্যাসটা দিয়ে দিলাম। অল্প অল্প করে গরম জল অ্যাড করে করে আমি মশলাটা কষাচ্ছি, কারণ খাসির মাংস সবসময় গরম জল দিয়েই কষাতে হয়। গরম জলটা ফুটন্ত হলে খুব ভালো হয়, তাই আমি পাশের গ্যাসে আগে থেকেই যখন থেকেই আমি রান্না শুরু করেছি তখন আমি জলটা বসিয়ে দিয়েছি। বাকি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটাও আমি দিয়ে দিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে 5 থেকে 10 মিনিট কষাবো আমি। অল্প অল্প করে ওইভাবে জল দিয়ে দিয়ে আমি মশলাটা কষাবো। আমি কিন্তু এইভাবে জল দিয়ে দিয়ে অন্তত 7-8 থেকে 10 মিনিট কষাচ্ছি। দেখতেই পাচ্ছেন তেল ওপর থেকে এবং সাইড থেকে ছাড়তে শুরু করেছে। আমার 1 ঘন্টা ম্যারিনেটও হয়ে গেছে মাংস। এবার আমি মাংসটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার এটা খুব ভালো করে কষাতে হবে এবং মাঝে মাঝেই গরম জল অ্যাড করে করে এটা হাই ফ্লেমে আমি কষিয়ে নেব। আলুটাও দিয়ে দিচ্ছি। তেজপাতাগুলো তুলে রেখেছিলাম কষানোর সময়, এখন দিয়ে দিলাম। আমি কিন্তু অল্প গরম জল অ্যাড করে এটা কষাচ্ছি। আর একটু সামান্য গরম জল অ্যাড করব। অনেকেই আমি দেখেছি খাসির মাংসের ঝোলে ফোড়ন দেয় গোটা জিরে, কিন্তু আমি এখানে ইউজ করি না সাধারণত। যদি আপনাদের মনে হয় যে আপনারা গোটা জিরে ফোড়ন দিয়ে রান্নাটা করবেন তাহলে করতে পারেন। রংটা কিন্তু খুব সুন্দর এসছে। 15 মিনিট কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে কষাতে থাকবো। 15 মিনিট বাদে আমি আবার আপনাদের দেখাচ্ছি যে এটা কি অবস্থায় আসে। 15 মিনিট হয়ে গেছে, দেখুন উপর দিয়ে কিন্তু তেলটা ছাড়তে শুরু করেছে। এবার আমি এটা প্রেসার কুকার দিয়ে 3টে প্রথমে হুইসেল দেব। মাংসটা আমি আস্তে আস্তে প্রেসার কুকারে ঢেলে নিচ্ছি। গরম জলটা আমি পরিমাণ মতো ঢেলে দিচ্ছি। প্রেসার কুকারে কিন্তু জল টানে না, তাই পরিমাণটা নিজেদের মাপ অনুযায়ী দিতে হবে। যেরকম ঝোল রাখা হবে সেরকম ভাবেই আমি মাপটা দিচ্ছি। হাই ফ্লেমে দিয়ে দিলাম গ্যাসটা। দেখুন যেহেতু এটা খাসির মাংসের ঝোল, এটা খেতে খুবই টেস্টি হয় ঝোল ঝোল। ঝোলটা ফুটে উঠলেই আমি ঢাকাটা বন্ধ করে দেবো। নুনটা আমি একটু টেস্ট করে দেখে নিচ্ছি, আমার আরেকটু নুন লাগবে। গোলমরিচ গুঁড়োটাও আমি এই সময় দিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়িয়ে প্রেসার কুকারের ঢাকনাটা আমি বন্ধ করে দিচ্ছি। 3টে সিটি দেবো, তারপরে চেক করব যে মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। প্রয়োজন হলে তখন আরো সিটি দেব। 3টে সিটি দিয়ে দেখার পর দেখছি যে মাংসটা এখনো সিদ্ধ হয়নি, তাই আমি এটা ঢাকা দিয়ে আরো 3টে সিটি দিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে আমি 6-7টা সিটি বাজিয়েছি। দেখুন মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা আমি একদম বাড়িয়ে দেব। গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। খুব সামান্য একটু ঘি দিচ্ছি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এই হাই ফ্লেমে আমি এটা মিনিট 2-3 ফুটিয়ে নিয়ে আমি সার্ভ করে দিচ্ছি। এইভাবেই তৈরি করে ফেলুন মাটন কারি বা খাসির মাংসের ঝোল এবং গরম গরম পরিবেশন করুন ভাতের সাহায্যে। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন আরো রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো চলি বন্ধুরা।